আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি যে থ্রি থ্রি সিলিন্ডার কম্প্রেসর আছে। তার মানে এখানে আহ এখানে হচ্ছে আমার একটা ভি ইঞ্জিন আছে, যেটা হচ্ছে এই যে এটা, সাথে একটা কম্প্রেসর আছে, মানে তিনটা সিলিন্ডার এখানে আছে। আচ্ছা, এদের মধ্যে অ্যাঙ্গেলটা কত সেটা বলা আছে ভি ইঞ্জিনের মধ্যে। আর আর ম্যাসেস এন্ড কিছু ইনফরমেশন দেওয়া আছে। তো ইনফরমেশন গুলো ফার্স্টে আলাদা করি। এখানে হচ্ছে আমার এই যে এটা M1, এটা M2, এটা হচ্ছে M3, এটা তো বুঝলাম। ক্র্যাঙ্ক রেডিয়াস, দ্যাট ইজ আমার আর এর ভ্যালু দেওয়া আছে 0.04 মিটার। ওকে, এরপরে বলা আছে দ্য রেশিও অফ কানেক্টিং রড টু ক্র্যাঙ্ক, দ্যাট ইজ এল বাই আর ইজ ইকুয়াল টু হচ্ছে 5, দ্যাট ইজ আমার এন, অবলিকুইটি রেশিও। তো এটা আমার সেকেন্ডারি ফোর্স বের করতে কাজে লাগবে। এনটা সবসময় সেকেন্ডারি ফোর্স বা রেজাল্টেন্ট ফোর্স বা আনব্যালেন্সড ফোর্স সেটা বের করতে কাজে লাগে। আচ্ছা, find the primary unbalanced force at this speed. আচ্ছা, আচ্ছা, স্পিড বলা আছে 960 rpm। সো এটাকে যদি আমরা ওমেগাতে কনভার্ট করি, 2 পাই 960 বাই 60, দ্যাট ইজ আসে হচ্ছে 100.53 রেডিয়ান পার সেকেন্ড। আচ্ছা, এখন আম, বলেছে প্রাইমারি আনব্যালেন্সড ফোর্স কত। আচ্ছা, প্রাইমারি আনব্যালেন্সড ফোর্সের জন্য আমার জানতে হবে কি কি আছে এখানে। এখানে আর কোনো এক্সট্রা ফোর্স নাই, জাস্ট আমার হচ্ছে এই তিনটা ম্যাস এরা যে রেসিপ্রোকেট করছে তার জন্য যে ইনার্শিয়া ফোর্সটা, সেই ইনার্শিয়া ফোর্সটাই আবার এখানে আনব্যালেন্সড ফোর্স ক্রিয়েট করবে। সো ইনার্শিয়া ফোর্স আমরা কিভাবে বের করি? আমরা জানি যে ম্যাস টাইমস ওমেগা স্কোয়ার, সাথে হচ্ছে রেডিয়াস, এন্ড আমরা হচ্ছে সবসময় লাইন অফ স্ট্রোক বরাবর ম্যাস লাইন অফ স্ট্রোক বরাবর সবসময় হচ্ছে এই কম্পোনেন্ট গুলা নেই, ফোর্সের কম্পোনেন্ট গুলা নেই। সো এটা হচ্ছে আমার লাইন অফ স্ট্রোক, এটা একটা লাইন অফ স্ট্রোক, এটা একটা লাইন অফ স্ট্রোক। তো এই যে ক্র্যাঙ্ক রড, ক্র্যাঙ্কের যে রডটা, তার সাথে ভার্টিক্যাল অ্যাক্সিসের যে অ্যাঙ্গেল সেটাকে বলি থিটা, আর বাকি সবকিছু এখান থেকে ক্যালকুলেট করা হয়। এখন এই বরাবর আমার আসলে এম ওমেগা স্কোয়ার আর কাজ করতেছে। আর এই দিকে যদি যাই তাহলে সেটা হচ্ছে হয়ে যাবে, যদি আমি F1 বলি, যেটা ম্যাথ ওয়ানের জন্য কাজ করছে, সেটা হচ্ছে কস, সেটা প্রাইমারি কেসে, প্রাইমারিতে। আচ্ছা, F1 হচ্ছে কস থিটা -60 ডিগ্রি, বা 60 ডিগ্রিটাকে আমরা আপাতত আলফা ইজিক্যাল টু 60 ডিগ্রি ধরি। তাহলে যেখানে যেখানে আলফা থাকবে সেই জায়গায় 60 ডিগ্রি বসিয়ে দেবো। আচ্ছা, এটা থাকবো। তারপরে হচ্ছে এফ টুটা কেমন হবে? এফ টুতেও তো আচ্ছা, এটা হচ্ছে M1, এটা হচ্ছে M2 হবে ওমেগা স্কোয়ার, রেডিয়াস সবার জন্যই সেম। আর এটা হবে হচ্ছে কস থিটা। F3 হবে M3 ওমেগা স্কোয়ার আর কস, এদিকে যদি অ্যাঙ্গেলটা হিসাব করি তাহলে আসে হচ্ছে থিটা প্লাস আলফা, থিটা প্লাস আলফা। ওকে, তাহলে এখন সবকিছুকে, আচ্ছা এটা আসলো, এটা হচ্ছে সবগুলো নিজেদের নিজেদের অ্যাক্সিস বরাবর যে কম্পোনেন্ট গুলো সেটা। এখন আমি সবকিছুকে ভার্টিক্যালে নিয়ে যাব। যদি ভার্টিক্যাল অ্যাক্সিসে নিয়ে যাই তাহলে আমার F1 ওয়াই প্লাস F2 ওয়াই প্লাস F3 ওয়াই। তো এই যে F1 এন্ড F3 এর মধ্যে খুব সুন্দর একটা রিলেশন খেয়াল করা যাচ্ছে। F2টাকে আমরা একটু আলাদা রাখি, তাহলে F1 আর F3 এর মধ্যে আমরা এভাবে লিখতে পারি M1, M1 ইজ ইকুয়াল টু, আচ্ছা আমরা জানি যে M1 ইজ ইকুয়াল টু M3, এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে এখানে M1 ওমেগা স্কোয়ার আর কস দুজনের জন্যই কিন্তু আলফা আসবে, কজ আলফা। লাইন অফ স্ট্রোকের সাথে এই অ্যাঙ্গেলটা হচ্ছে 60 ডিগ্রি, সো কজ আলফা।
কজ আলফা প্রত্যেকের সাথে কমন মাল্টিপ্লাই হবে, তো কজ আলফা কমন নিয়ে আমি হচ্ছে কজ থেটা মাইনাস আলফা প্লাস কজ থেটা প্লাস আলফা বা আলফা প্লাস থেটা এটা করতে পারি। সাথে হচ্ছে আমার এটা আসবে ইনটু ওমেগা স্কোয়ার আর কস থেটা কস 0 ডিগ্রি, যার ভ্যালু 1, তো এটা না লিখলেও হয়। এখন এটাকে ক্যালকুলেট করলে আমার হিসাবটা কেমন আসে? আচ্ছা, এটাকে ধরে নিচ্ছি এম, তো এখানে আসবে হচ্ছে 2m ওমেগা স্কোয়ার আর কজ স্কোয়ার আলফা কস থেটা প্লাস এটা, এটা থাকে, এটা এখানে বসবে। আচ্ছা, বসলো। তাহলে আমাদের ক্যালকুলেশন করলে কিরকম আসে? আচ্ছা, তাহলে ক্যালকুলেশন করে আমরা এখানে একটা ভ্যালু পাবো। সেই ভ্যালুটা কত হবে দেখি। এটা হবে 2 টাইমস ম্যাস হচ্ছে 9 ওমেগা স্কোয়ার আচ্ছা, তাহলে এখানে ভ্যালু আসে হচ্ছে 4244.7 নিউটন। আচ্ছা, 7 কস থেটা এটা আসে। আচ্ছা, এটা আসলো আমার ভার্টিক্যাল অ্যাক্সিসে। এখন যদি আমি হরাইজন্টাল অ্যাক্সিসে যাই, হরাইজন্টাল অ্যাক্সিসে কি হবে? এখানে এই যে পার্টটা আছে না, এই পার্টটা হয়ে যাবে সাইন, কজের জায়গায় সাইন বসবে। আর হচ্ছে এই জায়গাটাতে আমার হচ্ছে এই যে এইটার কিন্তু কোনো হরাইজন্টাল কম্পোনেন্ট নাই, তো এই পার্টটা বাদই হয়ে যাবে। তাহলে এখানে শুধু কি আসছে? আসতেছে হচ্ছে 2m ওমেগা স্কোয়ার আর সাইন স্কোয়ার আলফা সাইন থেটা। হ্যাঁ, এটাই আসছে। তাহলে এখান থেকে আমি ক্যালকুলেশন করে পাবো 900.53 স্কোয়ার 0.04 সাইন 60 স্কোয়ার, সাথে হচ্ছে সাইন থেটা। এটা করলে আসে 545 54 এরকম কিছু। আচ্ছা, 5450 এরকম কিছু একটা, যেটাকে হচ্ছে 5.45 কিলো নিউটন। আচ্ছা, 5.50 সাইন থেটা এরকম কিছু একটা আছে। এখন তাহলে আমরা রেজাল্টেন্ট কিভাবে পাবো? রেজাল্টেন্ট পাবো হচ্ছে হরাইজন্টাল এন্ড ভার্টিক্যাল স্কোয়ার, দ্যাট ইজ 4244.7 কস থেটা স্কোয়ার প্লাস 5450 সাইন থেটা স্কোয়ার। এখন আমি অ্যাকচুয়ালি রেঞ্জটা কোথা থেকে কোথায় পর্যন্ত পাচ্ছি? এই যে এটাকে একবার আমি যখন থেটার ভ্যালু 90 ডিগ্রি, তখন এটা 0 হয়ে যাবে। তখন জাস্ট আমি পাবো হচ্ছে 5.5454, এই ভ্যালুটা এত নিউটন পাবো। আবার যখন আমার থিটার ভ্যালু 0 ডিগ্রি, তখন এটা পাবো, দ্যাট ইজ 4244.7 নিউটন। তাহলে আমার রেঞ্জটা আসলে এই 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 জায়গা থেকে এইটুকুর মধ্যে আছে, দ্যাট ইজ অ্যান্সার আমার মিলে গিয়েছে। এখান থেকে এই রেঞ্জের মধ্যে অ্যান্সারটা আছে। আচ্ছা, তারপরে বলেছে কি ফাইন্ড দ্য, আচ্ছা এখানে বলেছে অবটেইন দ্য সুইটেবল ব্যালেন্স মাস এন্ড দ্য ক্র্যাঙ্ক রেডিয়াস ফর ভার্টিক্যাল প্রাইমারি ব্যালেন্স। আচ্ছা, ভার্টিক্যাল প্রাইমারি ব্যালেন্স, ভার্টিক্যালে যে ফোর্সটা আছে সেটাকে যদি ব্যালেন্স করতে যাই, এগুলো কি? এগুলো হচ্ছে আনব্যালেন্সড ফোর্স। তো আমি যদি এখন ব্যালেন্স করতে যাই, তাহলে হচ্ছে ভার্টিক্যাল কম্পোনেন্ট, এই যে আমরা যদি খেয়াল করি ভার্টিক্যাল কম্পোনেন্ট কিন্তু এটা আসছিল। তো ভার্টিক্যালে আমার হচ্ছে যে ফোর্সটা কাজ করছে সেটা হচ্ছে এটা। তাহলে এটাকে যদি আমি ব্যালেন্স করতে চাই, আমাকে হচ্ছে এই এই জিনিসটা দিতে হবে 4244.7। তাহলে হচ্ছে ওমেগা স্কোয়ার বি একই রেডিয়াসে আছে, সো আমার বি বের করতে হবে। 4244.7 ওমেগা স্কোয়ার, দ্যাট ইজ 0.53 স্কোয়ার, বি হচ্ছে 0.004।
তাহলে আসবে হচ্ছে 10.49, বা হচ্ছে এটাকে 10.5 কেজি বলা যায়। ওকে, এরপরের কোয়েশ্চেনটা বলেছে সেকেন্ডারি, ফাইন্ড দ্য আনব্যালেন্স সেকেন্ডারি ফোর্স। আচ্ছা, তো সেকেন্ডারি ফোর্সের জন্য আমরা কি জানি? সেকেন্ডারি ফোর্সের জন্য হচ্ছে এই যে, যেখানে এটা ছিল এই জায়গায় জাস্ট একটা ডিভাইডেড বাই এন আসবে, আর এটার সামনে কজের সামনে একটা 2 দিয়ে মাল্টিপ্লাই হবে, এরকম এরকম ছিল। তো আমরা হচ্ছে নতুন পেজে যাই, এটা পাচ্ছি। আচ্ছা, তাহলে হচ্ছে এখন সেকেন্ডারি, সেকেন্ডারির জন্য প্রাইমারিতে যা ছিল তার সাথে একটু ডিফারেন্স, দ্যাট ইজ সেকেন্ডারি বেলায় S1 যদি বলি, তাহলে এটা আসবে হচ্ছে m1 ওমেগা স্কোয়ার r/n cos 2 থিটা মাইনাস আলফা। এটা S2 এর জন্য আসবে m2 ওমেগা স্কোয়ার, সব জায়গায় r এর জায়গায় r/n হয়ে যায়, r cos 2 থিটা। f(s3) m3 ওমেগা স্কোয়ার r/n cos 2 থিটা প্লাস আলফা। এটাই ছিল, যা যা ছিল সেই জায়গায় হচ্ছে এই যে প্রাইমারিতে যা যা ছিল সেখানে আমি থিটার জায়গায় হচ্ছে কজ এর সাথে 2 মাল্টিপ্লাই হবে, আর আর জায়গায় n দিয়ে ডিভাইড হবে। আচ্ছা, এটা যদি করি তাহলে হচ্ছে সেকেন্ডারি আনব্যালেন্সড ফোর্স পাচ্ছি দা অ্যালং দা কি বলে লাইন অফ স্ট্রোক। তো এটা হচ্ছে অ্যালং দা লাইন অফ স্ট্রোক। এখন তাহলে কি করতে হবে? এখন তাহলে ভার্টিক্যাল এন্ড হরাইজন্টাল কম্পোনেন্ট নিয়ে বের করে ফেলতে হবে। তাহলে আমরা একবার নিব হচ্ছে ভার্টিক্যাল কম্পোনেন্ট, একবার নিব হরাইজন্টাল কম্পোনেন্ট। তো একবার হরাইজন্টাল একবার ভার্টিক্যাল কম্পোনেন্ট নিয়ে দেন হচ্ছে √v² + h²। এটা করলে এখান থেকে হচ্ছে সাইনের ভ্যালু বা কজের ভ্যালু 0 ধরে ওখান থেকে হচ্ছে আমাদের একটা রেঞ্জ চলে আসবে, যেটা হচ্ছে এই অ্যান্সারের সাথে মিলে যাবে। তো এইভাবেই আর কি প্রবলেম গুলো সলভ করতে হয়, খুব কঠিন না।